আসসালামু আলাইকুম। আজকে আমরা বাখরা বেগুন রেসিপি তৈরি করে দেখাবো। বাখরা বেগুন রেসিপি তৈরি করতে আমি এখানে নিয়েছি হাফ কেজি বেগুন। বেগুনের ডাঁট আর এই জুড়াটা সহ এভাবে চার ফালি করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি 4টা দেশি পেঁয়াজ একটু মোটা করে কুচি করা, আর 1 কাপে 4 ভাগের 1 ভাগ চীনাবাদাম, 3 টেবিল চামচ তিল, হাফ টেবিল চামচ পোস্ত দানা, 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 4-5টা কাঁচামরিচ, 1 টুকরো আদা, 2 টেবিল চামচ তেঁতুলের গাছ, 1 চামচ চিনি, 2 টেবিল চামচ নারকেল কোরানো, 1 চামচ জিরা, 1 চামচের 3 ভাগের 1 ভাগ মেথি দানা, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। প্রথমে আমরা আলাদা আলাদাভাবে এই মশলাগুলো ভেজে নেব। তিল, পোস্ত দানা, ধনিয়া, জিরা, মেথি। এবার এই মশলাগুলো আমরা ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নেব। আর বাদামগুলো ভাজতে হবে না, বাদামগুলো ভাজাই আছে, যদি কাঁচা থাকে তাহলে ভাজতে হবে। গুঁড়া করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা পেঁয়াজ আর নারকেল ভেজে নেব। হাফ টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার নারকেলটা দিয়ে 1 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার সব মশলা আমরা ব্লেন্ডারে দিয়ে পেস্ট তৈরি করে নেব। বাদাম দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ আর আদা, চিনি, তেঁতুলের গাছ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গুঁড়া মশলা, যে মশলাটা আমরা গুঁড়া করে নিয়েছি, স্বাদ মতো লবণ, অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে 2 টেবিল চামচের মতো মশলা নিয়ে বেগুনের ভিতরে বাহিরে ভালো করে মশলাটা দিয়ে বেগুনগুলোকে আমরা ভেজে নেব।
বেগুনগুলোতে মশলা মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। চুলায় আমরা একটা কড়াইতে আধা কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, বেগুন দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেগুনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে চারপাশে ভালোভাবে ভেজে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা খুলে উল্টিয়ে দিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলে আমরা মশলা দিয়ে দিচ্ছি। তেলটা পরিষ্কার করে নিয়েছি। ব্লেন্ডারের জারে মশলা লেগে আছে, এর মধ্যে আমরা হাফ কাপের মতো পানি দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দেব। তেলের উপরে মশলাটা আমরা 1 মিনিট ভুনে নেব। এক মিনিট পর এবার আমরা দিয়ে দিচ্ছি পানি। এবার মশলাটা আমরা 2-3 মিনিট কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এবার আমরা বেগুনটা দিয়ে হালকা হাতে মশলার সাথে মিক্স করে 5 মিনিট রান্না করব।
মিডিয়াম লো আছে বেগুনগুলোকে 5 মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর আমাদের বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। আপনাদের 5 মিনিটে যদি সিদ্ধ না হয় তাহলে আরও 5 মিনিট রান্না করতে পারেন। এবার ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে বাখরা বেগুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আমার রেসিপি নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।